হতে পরিহার করো এই বাসনা। গুণবতী বলে তুমি গোপনে দিবে, তুমি এই বিনা কেন বঞ্চনা করিবে। রানীর বাক্য চামরণী নিজ গিয়া ঘরে, গোপন আনিয়া মাংস রানীকে দিল। মাংস লয়ে রানী লুকাইতে লাগিল, সুচতুর এক ভৃত্য দেখিতে পাইল। রাজা সমাপিবৃত্ত করিয়া সব কথা, অন্তপুরে যায় রাজা রানীর আছে দথা। ক্রোধে রাজা বলে রাজা শুনো দিয়া বচন, চামরণী কিবা দিল রাখিলে গোপনে। ধর্মার্থে সহায় তুমি, তুমি ধনপতি হও, সত্য কথা বলি তবে মোর কৃপা হও। ভয়ে ভীত হয়ে রানী বলিয়া রাজায়, চামরণী ফল পুষ্প দিল আমায়। নিত্য পূজা শেষ করিবা তখন, রাজা বলে করো সমাপন পুজো সমাপন। রাজার সভায় আসি দিবতায় চায়, দুর্গা দুর্গা বলি রানী বসিলে পূজায়। নয়তে অশ্রু ভরে দুর্গা পূজা করে, রক্ষা করে মাগো বিপদ নাশিনী জগত অন্তরে। নব জগৎ মালা জগৎ দুর্গত তাসিনী, দেবাসুরে যক্ষ রক্ষ মানব বন্দিনী। বিপত্তারিণী মাগো তাহা সন্তপ নাশিনী, ভয়ার্থরে শোকার্থরে দেয় অবধানী। এত বলি স্তব পাঠে গুণবতী হয়, তুষ্ট হয়ে হইল তাহা দেবী হোমবতী। গুণবতী শুনে দেবী দৈববাণী শুনে, কেন বাছা এত ভয় পাইছ তুমি। অভয় আমার নাম নিশ্চয় জানিবে, বিপদে পড়িয়া যে স্মরণ করিবে। বিপদের নাশ হয় আমি ভক্তি হয়, রাজাকে তুমি দেখাও সেই আচ্ছাদন তুলিয়া। পাত্রে আছে ফল পুষ্প মায়ের কৃপায়, ডাকিয়া রাজারে তব ফল ফুল আনন্দিত দেয়। আনন্দিত রাজা তাহা প্রসাদ খাইল, রাজা বলে শুনো তাহা ক্ষমা করে মোরে। কত মন্দ রানী তোমাকে আমি বলিয়াছি, আমরণ কাল হইতে নির্বাচ করিবে। অন্তিম কালেতে যায় কৈলাসে চলিয়া, যেন রাখে নরদ বরে এই রূপে ভাবিয়া। ব্রতের প্রচার হইল এই পৃথিবীতে, আষাঢ় মাসের শুক্লপক্ষে তিথি গুরুবারে। বিপত্তারিণীর ব্রতকথা হইল ধরায়, মঙ্গল অথবা শনিবারে নবমীর তিথির মধ্যে